হারিয়ে যাওয়া এক নদী। নদীর নাম সরস্বতী। ত্রিবেণীতে হুগলি নদী থেকে উৎপত্তি, মোহনা সাঁকরাইলে হুগলি নদীতেই। বাংলার এই সরস্বতী নদী একসময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যতম প্রধান নদী ছিল। যাতায়াত, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সভ্যতার বিস্তার সবের পেছনে ছিল এই নদীর অবদান। এমনকি পর্তুগিজরাও চট্টগ্রামে প্রথমে এসেছিল সরস্বতী নদীর পথ ধরেই। বর্তমানে এই নদী সামান্য এক খালে পরিণত হয়েছে। 16 শতাব্দী থেকে নদীটি মোড়ে আসতে শুরু করে, 2-1 শতাব্দীর মধ্যে হারিয়ে ফেলে গুরুত্ব, পতন হয় চট্টগ্রামেরও। আজ নদীটির চারপাশ ঘন জনবসতি, জায়গায় জায়গায় পানা স্রোত নেই বললেই চলে। অতীতে কয়েকবার সংস্কার করা হলেও বিশেষ লাভ হয়নি। সরস্বতী নদীর জন্য চট্টগ্রাম তখন ছিল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের রাজধানী। সাতগাঁও সরকারের নাম আবুল ফজলের আইনি আকবরীতে উল্লেখ করা হয়েছে। বিপ্রদাস পিপিলাইয়ের 1495 সালে লেখা মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগর ত্রিবেণীতে ডিঙা থামিয়ে সপ্তগ্রাম ভ্রমণে ইচ্ছুক। শ্রীনগর দেখে সদাগর মোহিত, দিন দুয়ে কাটিয়ে দিলেন সেখানেই। এই নদীর তীরে রমরমা দেখে বিপ্রদাস পিপিলাইয়েরও বক্তব্য, অভিনব সুরপুরী, দেখি ঘর সারি সারি, প্রতি ঘরে কনকের পাড়া। 1537 সালে পর্তুগিজরা বাণিজ্য করতে আসে এই সরস্বতী নদী বেয়ে সপ্তগ্রামে পা রাখে। প্রসঙ্গত সপ্তগ্রাম ছিল তাদের কাছে পোর্ট পেকুইনো বা ছোট বন্দর। সপ্তগ্রামকে কেন্দ্র করেই বাণিজ্য বিস্তার লাভ করতে থাকে। সরস্বতী নদী পরিচিত হয় সাতগা রিভার হিসেবে।